ওয়াও, জিসিপিতে এখানে বালি লোড দিচ্ছে। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। চলো চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে, চলো। ও, ব্রিজের নিচে থেকে আমাদের আসছে, সুন্দরভাবে আসছে, সুন্দরভাবে। আমাদের টার্নিং ঘুরছে। সুন্দরভাবে ব্রিজ পেরিয়ে গেছে, ব্যাকেও নিয়ে নিয়েছে। ও, আনলোড হয়ে গেল, আবার যাচ্ছে আমাদের ব্যাকে। দেখি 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 কীভাবে যাচ্ছে। সুন্দরভাবে আসছে, দেখো। জিসিপি রেডি আছে এখানে আনলোড করার জন্য। আবার দুবার লোড করছে জিসিপিতে। আবার লোড হয়ে গেছে, যাচ্ছে গাড়ি আমাদের। দেখে নাও কত সুন্দর হয়েছে। ও, ব্রিজ পেরোচ্ছে, ব্রিজ পেরিয়ে গেল। ও, বেবড়ে ব্রিজের ওপরে চলে এসেছে। ও, ব্রিজ একটা সাইড ভেঙে গেছে। তাড়াতাড়ি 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 জিসিপি এসো, তাড়াতাড়ি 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 জিসিপি এসো, ব্রিজে একটা সাইড ভেঙে গেছে। এই দিক হয়ে, এই দিক হয়ে জিসিপি জিসিপি আসছে আমাদের। তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, জিসিপি চলে এসেছে। ও, দাঁড়াও, ঠ্যাক দিয়ে রাখো। ও, ট্রাকটা পেরিয়ে গেছে। এবার দেখা যাক জিসিপি কি করছে। ট্রাকটা প্রথম মালটা আনলোড করে, দুটো লাগবে জিসিপি। আরেকটা জিসিপি নিয়ে এসো, আরেকটা জিসিপি নিয়ে এসো। দুদিক থেকে ঠ্যাক দাও জিসিপিকে। আমাদের আরেকটা জিসিপি চলে এসেছে সাইড থেকে। চলো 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 চলো, ঠিক করে ঠিক করে ঠিক করে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, সুন্দরভাবে। আবার ট্রাকটা আমাদের নিয়ে নিচ্ছে, ব্যাগ নিয়ে নিচ্ছে। দেখা যাক এবার পেরোবে কি পেরোবে না। ও, লেগেছে ব্রিজে। আবার জিসিপি আসছে, জিসিপি চলে এসেছে ওখানে। ও, ব্রিজ উল্টে গেল আমাদের, ব্রিজ ভেঙে গেল, ব্রিজ আমাদের ভেঙে গেল।